পটুয়াখালী শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া লোহালী নদীর তীরে প্রাকৃতিকভাবে গড়ে উঠেছে এই ছৈলা বন। এই বনে বিভিন্ন প্রজাতির পাখি, বনবিড়াল, শিয়াল সহ অন্যান্য বন্যপ্রাণীর আবাস। বনটি পরিবেশে ভারসাম্য রক্ষায় ভূমিকা রাখছে। বনটি চরের জমি দাবি করে সম্প্রতি একদিক থেকে গাছ কাটা শুরু করেছে প্রভাবশালীরা। এ পর্যন্ত 2.37 হেক্টর এলাকার গাছ কেটে নিয়ে গেছেন তারা। এটা তাদের নিজস্ব সম্পত্তি, তারা এই গাছ কাটার জন্য পারমিশনও নিচ্ছে। আমি যতটুকু জানি পারমিশনের কাগজ আছে কিনা জানি না, কিন্তু পারমিশনের আনিয়েছে। হাজির হিসাবে কাজ করতেছে, আমাদের কাটাইতেছে, আমরা কাটতেছি। গাছ কাটায় জড়িতদের দাবি এটি তাদের রেকর্ডভুক্ত সম্পত্তি। তবে স্যাটেলাইট চিত্র বলছে ভিন্ন কথা। ভূমি অফিসের নথিতে বনের জমি ব্যক্তি মালিকানাধীন হিসেবে নথিভুক্ত করলেও 2004 সালে এই চরের অস্তিত্বই ছিল না। অথচ ভূমিদস্যুরা 50 বছর আগে থেকেই নদীর এই জমি নিজেদের দাবি করে কাগজ তৈরি করেছে। এদিকে 1 মাসের বেশি সময় ধরে গাছ কাটলেও কিছুই জানে না বন বিভাগ। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে এ বিষয়ে জানতে চাইলে নড়েচড়ে বসেন বিভাগীয় বন কর্মকর্তা। তাৎক্ষণিকভাবে টিম পাঠিয়ে গাছ ও গাছ কাটার সরঞ্জাম জব্দ করা হয়। বন বিভাগ বলছে 5 একরের মতো এলাকার গাছ কেটেছে প্রভাবশালীরা। বিষয়ে আপনাদের মাধ্যমে আমরা অবগত হয়েছি, সাথে সাথে আমরা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি। আমরা প্রায় 337 ঘনফুট লাকড়ি, জানালি শৈল্য লাকড়ি আমরা সিজ করেছি। এদিকে এই ম্যানগ্রোভ ফরেস্ট রক্ষায় প্রশাসন কাজ করছে বলে দাবি জেলা প্রশাসকের। যারা এই কাজে জড়িত ছিল মামলা সহ প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে। ভবিষ্যতে যাতে এ ধরনের কাজ কেউ না করতে পারে এজন্য আমাদের নজরদারি এবং আইনানুগ ব্যবস্থা অব্যাহত থাকবে। লোহালিয়া নদীর তীরবর্তী 157 হেক্টর প্রাকৃতিক বনাঞ্চলকে সংরক্ষিত বনভূমি ঘোষণা করতে জেলা প্রশাসককে গত বছর চিঠি দেয় বন বিভাগ। তবে এই চিঠির কোনো অগ্রগতি আজও হয়নি। বর্তমান সরকার পরিবেশ ও প্রতিবেশ রক্ষায় যখন বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছে, ঠিক সে সময়ে পটুয়াখালী শহর লাগোয়া এই বনটি স্থানীয়রা তাদের ব্যক্তিগত সম্পত্তি দাবি করে গত 1 মাসেরও বেশি সময় যাবৎ কেটে নিচ্ছেন। তবে এ বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়নি। তাই তো ক্ষুব্ধ পটুয়াখালীর সাধারণ মানুষ। আব্দুল সালাম আরিফ, বৈশাখী সংবাদ, লোহালিয়ার চর, পটুয়াখালী।